नमस्कार बंधुरा आमी डॉक्टर महेश आपनादेर अनेक अनेक स्वागत जानाई आमार भिडियोते। बंधुरा आज आमि आलोचना करब हाई ओठार समस्या निये। आमि एरकम अनेक पेशेंटके देखेछि जादेर प्रचंड हाई ओठे, बार बार हाई ओठे। अनेक समय देखा जाए जे कोनो बड़ो रोगे आक्रांत हওয়ার परे शरीर खुबই दुर्बल हয়ে যায় এবং সেই সঙ্গে সঙ্গে তাদের প্রচন্ড হাই ওঠে। এটা অনেক সময় আমি দেখেছি যারা খুব দুর্বল শারীরিকভাবে তাদের ক্ষেত্রে হয়ে থাকে। ঘুম থেকে উঠলো, ঘুম থেকে ওঠার পরেও হাই উঠছে, মানে ঘুম থেকে ওঠার 2-3 ঘন্টা পরে হাই ওঠা শুরু হয়ে গেল। সারা রাত ভালো করে ঘুমানোর পরে বা ভালো করে রেস্ট নেবার পরেও আপনার বারবার হাই উঠতে থাকে। শরীর দুর্বল হয়ে গেলে এটি হতে থাকে, বা কোনো রোগে ভোগে বহুদিন রোগে ভোগার পরে এটি হতে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে এমন কিছু ব্যক্তি আছে যারা শরীরে দুর্বলতা নেই, শরীর সুস্থই আছে, খুব সবল ব্যক্তি, তাদেরও বারবার হাই উঠতে থাকে। অনেক সময় দেখা যায় যে এত হাই ওঠে যেন মুখের চোয়াল ও দাঁতের মাড়ি অবধি ব্যথা হয়ে যায়। তাদের ক্ষেত্রে আজ কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন বলবো, যেগুলো ইউজ করলে আপনারা খুব ভালো ফল পাবেন, খুব তাড়াতাড়ি ফল পাবেন। আমাদের প্রথম মেডিসিনটা হলো ক্যাস্টোরিয়াম 30CH। এই ওষুধটি 30CH পোটেন্সিতে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করুন। তাদের ক্ষেত্রে যারা কোনো কঠিন রোগে ভোগার ফলে এই সমস্যাটি হচ্ছে, মানে অনেক ধরে কোনো রোগে ভুগছিলেন, শরীর খুব দুর্বল হয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে প্রচণ্ড হাই উঠছে, সারা দিনই হাই ওঠে, তাদের ক্ষেত্রে 30CH 2 ড্রপ করে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করুন। ডাইরেক্ট জিভে নিন, খুব ভালো ফল পাবেন। যাদের অনবরত হাই ওঠে, মানে কোনো মানুষের সাথে কথা বলছে, খাচ্ছে, সেই সময় হাই উঠতে থাকে, তাদের ক্ষেত্রে সাইট্রাস ভালগারিস একটি খুব ভালো ওষুধ। সাইট্রাস ভালগারিস এর মাদার টিংচার 20 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করুন। দেখুন খুব তাড়াতাড়ি খুব কুইক ফল পাবেন। এই সঙ্গে সঙ্গে অনেক সময় দেখা যায় যে এরকম ব্যক্তি দেখা যায় যাদের প্রচণ্ড পরিমাণে হাই ওঠে এবং হাই ওঠার সময় মুখ অনেক বড় হয়ে যায়, সেজন্য দাঁতের মাড়ি ও মুখের চোয়াল অবধি ব্যথা হয়ে যায়। তাদের ক্ষেত্রে রাস্টাক্স খুব ভালো কাজ করবে, আপনার ব্যথাও কমবে, হাই ওঠার সমস্যাও আস্তে আস্তে ঠিক হবে। রাস্টাক্স 30CH ব্যবহার করুন 10 দিন, 2 ড্রপ করে দিনে 2 থেকে 3 বার। তারপরে পাওয়ার বাড়ান। রাস্টাক্স 200 1 মাস ব্যবহার করুন, 2 দিন অন্তর একবার করে একটি ড্রপ জিভে নেবেন 200 পোটেন্সির। আর 30 পোটেন্সির দিনে 2 থেকে 3 বার 3 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন, আপনি খুব ভালো ফল পাবেন আর খুব তাড়াতাড়ি ফল পাবেন। সেই সঙ্গে সঙ্গে যারা প্রচণ্ড দুর্বল, এই মেডিসিনগুলি ব্যবহার করার সঙ্গে সঙ্গে আপনারা 5-for-6x 4টি করে ট্যাবলেট দিনে 4 বার অথবা 5 বার ডাইরেক্ট জিভে নিন, অথবা একটু জলের সাথে গুলে খেতে পারেন, খুব ভালো ফল পাবেন। আপনার শরীর যে দুর্বল হয়ে গেছিলো সেটিকেও ঠিক করবে, সেই সঙ্গে সঙ্গে হাইটের যে সমস্যা হচ্ছিল সেটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ফিরে আসবেন নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ফ্যামিলির যত্ন নিন।